এক সময় ছিল এক জঙ্গল। এই জঙ্গলটা অন্য সব জঙ্গলের মতো ছিল না। এখানে পশুরা কথা বলতো না, জোরে হাসতো না, শব্দ করে। সবাই খুব শান্ত, খুব নীরব। কারণ এই জঙ্গলের বিশ্বাস ছিল, যে বেশি শব্দ করে সে প্রকৃতির কথা শুনতে পায় না। এই জঙ্গলে থাকত একটি ছোট হরিণ, নাম ইরা। ইরার চোখ দুটো ছিল গভীর নীল, যেন আকাশের এক টুকরো ভেঙে পড়েছে তার চোখে। কিন্তু ইরার একটা সমস্যা ছিল, সে খুব ভয় পেত। পাতা নড়লেই সে চমকে উঠত। রাতে পেঁচার ডাক শুনলে তার শরীর কেঁপে উঠত। অন্যদিকে একই জঙ্গলে থাকত এক বৃদ্ধ সিংহ, রাজা অগ্নি। সে আর আগের মতো শক্তিশালী নয়। তার গর্জন দুর্বল, হাঁটা ধীর, কিন্তু তার চোখে ছিল হাজার বছরের গান। একদিন জঙ্গলে অদ্ভুত কিছু ঘটল। সূর্য ডোবার পর জঙ্গল অন্ধকার হয়ে গেল। তারা উঠল না, চাঁদ উঠল না, আলো যেন হারিয়ে গেল। গাছগুলো ফিসফিস করে বলল, শেষ আলো নিভে যাচ্ছে। রাজা অগ্নি সবাইকে ডাকল। সে বলল, জঙ্গলের হৃদয়ে থাকা আলো পাথর নিভে যাচ্ছে। যদি এটা পুরো নিভে যায়, এই জঙ্গল চিরতরে নীরব হয়ে যাবে। তার কণ্ঠে ভয় ছিল না, ছিল দায়িত্ব। সব পশু ভয়ে পিছিয়ে গেল, কারণ আলো পাথর ছিল ছায়া উপত্যকায়, যেখানে কেউ যায় না। ঠিক তখনই ছোট হরিণ ইরা ধীরে সামনে এগিয়ে এলো। আমি যাব। সবাই অবাক, এত ছোট, এত ভীতু একটা হরিণ, কি বলে? রাজা অগ্নি ইরার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, সাহস মানে ভয় না থাকা নয়, ভয় নিয়েই এগিয়ে যাওয়া। ইরা রওনা দিল। তার সাথে গেল এক অদ্ভুত বন্ধু, একটি ছোট শিয়াল, নাম লুন। লুন সবসময় হাসে, কিন্তু তার চোখে লুকানো ছিল গভীর দুঃখ। ছায়া উপত্যকায় ঢুকতেই চারপাশ বদলে গেল। গাছগুলো বাঁকা, বাতাস ভারী। ইরা থেমে গেল। লুন ফিসফিস করে বলল, তুমি জানো, আমি এক সময় এখানেই আমার পরিবার হারিয়েছি, কিন্তু আজও আমি হাঁটি, কারণ কেউ তো আলো ফিরিয়ে আনবে। এই কথা শুনে ইরা চোখ বন্ধ করল। ভয়ের ভেতর দিয়ে সে এক অদ্ভুত শক্তি অনুভব করল। শেষে তারা পৌঁছালো আলো পাথরের সামনে। পাথরটা নিভে যাচ্ছে, কালো ছায়ায় ঢেকে যাচ্ছে। ঠিক তখনই ছায়ার মধ্য থেকে বেরিয়ে এলো এক বিশাল ছায়া, ভয় নিজেই। সে বলল, তোমরা দুর্বল, তোমরা ফিরে যাও। ইরার পা কাঁপছিল, কিন্তু সে দৌড়ালো না। সে সামনে এগিয়ে এসে বলল, আমি দুর্বল, হ্যাঁ, কিন্তু এই জঙ্গল আমার ঘর। তারপর অদ্ভুত কিছু ঘটল। ছায়া চিৎকার করে মিলিয়ে গেল। আলো পাথর আবার জ্বলে উঠল। জঙ্গলে আলো ফিরল, চাঁদ উঠল, গাছগুলো আবার ফিসফিস করে গান গাইল। ইরা ফিরে এলো নায়ক হয়ে, কিন্তু সে বলল, আমি একা নই, আলো সবাই মিলে ফিরিয়েছি। রাজা অগ্নি চোখ বন্ধ করল শান্তিতে। জঙ্গল আবার বেঁচে রইল। আর সেই দিন থেকে জঙ্গলের নতুন বিশ্বাস হলো, সবচেয়ে ছোট হৃদয়ে সবচেয়ে বড় আলো লুকিয়ে থাকে।